স্কুলে। তোর আম্মু কি রান্না করতে যায়? জান্নাতের আম্মু নতুন ব্লেন্ডার কিনছে, বুঝছো? তাহলে আমাদেরকে কেক বানায় খাওয়ানো উচিত। বলছে আজকে যদি কেক না খাওয়ান কালকে বিরিয়ানি খাওয়ানো লাগবে, তাও খাওয়াইলো না। তাহলে এটা কোনো কথা বলো? তোর আম্মুকে বলবো সেদিন পার হয়ে গেছে, এখন বিরিয়ানি খাওয়ানো লাগবে। কিন্তু পুরো আস্তে আস্তে করছে না রে, আন্টি চিলি পিস করছে। চিলি পিস করছে। হ্যাঁ, চিলি পিস করে করতে তুমি আজকে চিলি পিস করে করতে হবে। এদিকে তো কতখানি ফেলেছে দেখো। বিয়ের মতো না পেলে বাড়ি যাবে নাকি? মুরগি খাইয়ে দিলে বড় বড় ভাত দিলে নিয়ে দৌড়। অনেকগুলো আপেল খেয়ে ফেলছে না আন্টি? আন্টি কোথায় আছে?